এটা স্ট্রবেরির যে এই লতাটা বেরিয়েছে, এই লতাটার মাথাটা এইভাবে চেপে দিতে হবে। এইভাবে মাটির মধ্যে চেপে দিয়ে এইভাবে চেপে কদিন রেখে দিলেই অটোমেটিক্যালি শেকড় বেরিয়ে যাবে, নতুন গাছ তৈরি হবে। গাছ তৈরি হয়ে যাওয়ার পরে এইখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিলে তারপরে এটা পূর্ণাঙ্গ গাছ হবে। এটা তুলে অন্য জায়গায় পটিং করতে হবে।